বেহালা কোনো গ্রাম নয়, বেহালা কোনো শহর নয়, বেহালা কোনো জঙ্গল নয়, বেহালা কোনো উপত্যকা নয়। রাত 10:30টায় নক্ষত্রের আলোয় ট্রাম ভর্তি লোক, রাত 11:00টায় খিদিরপুরের দিক থেকে 537 নম্বর ছুটে আসছে গোটা খিদিরপুর নিয়ে, রাত 12:00টায় ডায়মন্ড হারবার রোড চলতে শুরু করলো। 2 মিনিটের মধ্যে ডায়মন্ড হারবার রোড কীর্তি নাশার মতো ছড়িয়ে পড়ল ভারতবর্ষে। কয়েক হাজার মাইল দূরে বেহালার ছেলেটা ব্যাট করছে এখন, শান্ত কিন্তু রাগী, স্থির কিন্তু তেজি, সমাহিত কিন্তু ছটফটে। মা দেখো কি সুন্দর দেখাচ্ছে আমাদের ছেলেটাকে। কে বলল কথাটা? আমি। কে আমি? তারাতলায় থাকো? না, আমি রাজারহাটে থাকি। আমি বারাসাতে থাকি। আমি বহরমপুর। আমি বালুরঘাট। আমি কুচবিহার। কয়েক হাজার মাইল দূরে ব্যাট করছে বেহালার ছেলেটা এখন। রাত্রি 12:30, আকাশ থমথমে, ভারতবর্ষের আকাশ চিরকালই থমথমে। জ্যোৎস্নায় ভরে গেছে ভারতবর্ষ, গরিবের ভারত, বড় লোকের ভারত, অভিজাতের ভারত, দলিত ভারত। একটা দুরন্ত ছয় মারল ছেলেটা, জ্যোৎস্না পার হয়ে বলটা গিয়ে পড়ল আসামের জঙ্গলে, যেখানে 3 জন টেররিস্ট বসে আছে সাইনাইড খাবে বলে। 3 জনই লাফিয়ে উঠল, আহ মৃত্যু, আর একটা ছয় দেখে যেতে চাই, জীবন কি সুন্দর। কয়েক হাজার মাইল দূরে ব্যাট করছে বেহালার ছেলেটা, জ্যোৎস্না পার হয়ে জ্যোৎস্না সরিয়ে বল এসে পড়ল এবার বম্বের ধারাবিতে, এশিয়ার সবচেয়ে বড় বস্তি। 3 জন মারামারি করছিল রুটি তরকা নিয়ে, থেমে গেল। গোটা বস্তি হই হই করে উঠল, আবার ছয়, আবার ছয়। জোয়ারের মতো বেরিয়ে এলো খেতে না পাওয়া ভারতবর্ষ, জ্যোৎস্না পার হয়ে জ্যোৎস্না সরিয়ে বল এসে পড়ল আহমেদাবাদে। বল জিজ্ঞেস করল, তোমরা কাকে পুড়িয়ে মারছ? বল এসে পড়ল শ্রীনগরে। বল জিজ্ঞেস করল, কি হয়েছে তোমাদের, এত বছর ধরে একই ভুল করে চলেছ তোমরা? বিধ্বস্ত ভারতবর্ষ বেরিয়ে এলো একটা ছয় দেখবে বলে। মা দেখো কি সুন্দর দেখাচ্ছে আমাদের ছেলেটাকে। কে কে বলল কথাটা? আমি। আমি কে? আমি ধর্ম। আমি অধর্ম। আমি ব্রাহ্মণ। আমি ম্যাথর। আমি রাস্তা ছাড়তি। আমি ইটভাটা ইট তুলি। আমি কলেজে পড়ি। আমি জেলখানায়। আমি মাঠে। আমি বস্তিতে। আমি 12 তলায়। কে কে আসলে কে? আমাকে চিনলে না? আমি ভারতবর্ষ। আর ওই যে জায়গাটা, ট্রাম লাইন চলে গেছে গরিবের ঘর ছুঁয়ে অনন্ত নক্ষত্রে ঘেরা, ওটাই বেহালা, ওটাই ওর পাড়া। বিদ্যুৎ বেগে আর একটা বল ছুটে যাচ্ছে বাউন্ডারির বাইরে গ্যালারি। গোটা ভারতবর্ষ উঠে দাঁড়িয়েছে এত রাতে, বলটা কোথায় গেল দেখবে বলে। ধর্ম ভুলে, জাতি ভুলে, দাঙ্গা ভুলে বলটা কোথায় গিয়ে পড়ল একটু দেখবে বলে।